চেনের ফার্স্ট কন্ডিশনটা ঠিক এরকম, একদম ময়লা ধুলো ভর্তি হয়ে গেছে। চেনটা ডিজেল দিয়ে ওয়াশ করে দেন গিয়ার অয়েল দিয়ে লুপ করার পর দেখুন চেনের পরিস্থিতিটা, পুরো ডিফারেন্স দুটোর মধ্যে বুঝে যাবে। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন আর ভালোই থাকবেন। আমার লাস্ট ট্রিপ থেকে ব্যাক করার পর এখনও পর্যন্ত আমার বাইকের চেন ক্লিন বা লুপ কিছুই করা হয়নি। আমার টোটাল ট্রিপটা ছিল অলমোস্ট প্রায় 1300 কিলোমিটার। তো আমি একবারই চেন লুপ বা ক্লিন একবারই করেছি, তাতেই আমি 1300 কিলোমিটার কভার করেছি। আমি আগে একটা ভালো ব্র্যান্ডের চেন লুপ ইউজ করতাম, বা ওটা 500 কিলোমিটার মতন অ্যাপ্রক্স চলতো। তো এখন আমি গিয়ার অয়েল ইউজ করি, যেটা অলমোস্ট 1500 কিলোমিটার তো চলে। যদি রোড কন্ডিশনটাও ডাস্ট বেশি থাকে তো 1200 থেকে 1300 কিলোমিটার অলমোস্ট চলে যায়। আমি আগে যে ব্র্যান্ডে চেন লুপটা ইউজ করতাম তার কস্টটাও অনেক পড়তো, বাট গিয়ার অয়েলের কস্টটাও অনেক কম। আর আমি এটা অনেক দিন ধরে ইউজ করছি, এই রেজাল্টটাও খুব ভালো পেয়েছি। বেশি অত রাস্তায় হেডেক থাকে না যে 500 কিলোমিটার বা 600 কি 700 কিলোমিটার চলে গেলাম চেন লুপটা করতে হবে। মোটামুটি 1500 কিলোমিটার তো অলমোস্ট চলেই যায়। গিয়ার অয়েল ইউজ করে আমি এর ফলটাও খুব ভালো পাচ্ছি। অনেকক্ষণ থাকে, সেকেন্ড এর কস্টটাও অনেক কম। এই আমার বাইক। আজকের এই চেন ক্লিনের ইউজের ইনগ্রিডিয়েন্টগুলো হচ্ছে, এটা হচ্ছে চেন ক্লিনের ব্রাশ, যেহেতু আমার বাইকে ডবল স্ট্যান্ড নেই তো এটা রোলার, ডিজেল আর গিয়ার অয়েল। 1300 কিলোমিটার চলার পর চেনের কন্ডিশন খুব একটা খারাপ নয়, মোটামুটি এখনও চলার মতন আছে। ফার্স্ট চেনটাকে আমি ডিজেল দিয়ে পুরোটা ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করব, তারপরে কোনো শুকনো কাপড় দিয়ে পুঁছবো, ডিজেলটাকে পুরো পুছে নেবো। পুছে নেওয়ার কিছুক্ষণ রেখে দেবো ওইভাবে, শুকিয়ে গেলে তারপর গিয়ার অয়েলটা ইউজ করবো। এইভাবে ঘষে ঘষে পুরো চেনের ময়লাটা তুলবো। চলুন আমি চেনটা পুরোটা পরিষ্কার করে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। ডিজেল দিয়ে ওয়াশ করার পর শুকনো হয়ে যাওয়ার পর দেখুন চেন পুরো একদম ক্লিন, একদম নতুনের মতন ক্লিন হয়ে গেছে। শুধু এর উপর জাস্ট এবার গিয়ার অয়েল অ্যাপ্লাই করবো। গিয়ার অয়েল আমরা চেনের এই পজিশানগুলো দেবো না, দেওয়ার মানেই হচ্ছে জাস্ট একটুখানি রান করলেই গাড়ি সব গিয়ার অয়েল ওখান থেকে সব কেটে এমনি পড়ে যায়। গিয়ার অয়েল আমরা অ্যাপ্লাই করবো এই সাইডগুলো, এই সাইড আর এই সাইড, এই দুটো সাইডে আমরা অ্যাপ্লাই করবো। আমরা এইভাবে গিয়ার অয়েল অ্যাপ্লাই করে যাব, জাস্ট একটু একটু ছুঁয়ে দিলেই হয়ে যাবে। এদিকটা যেমনভাবে অ্যাপ্লাই করছি উল্টো দিকেও সেম প্রসেসে অ্যাপ্লাই করব। আমি পুরোটা অ্যাপ্লাই করে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি চেনের কন্ডিশনটা কেমন দেখায় তখন। আমার চেন লুপ করা ফুল ডান, চেন লুপ করা হয়ে গেছে। গিয়ার অয়েল বেশি দেবেন না, গিয়ার অয়েল অল্প অল্প দেবেন, এখানে ওখানে বেশি দিলে চারিদিকে ছেটাবে, এটা বিচ্ছিরি দেখতে লাগবে। অল্প অল্পই দেবেন। আর আমি 90 গ্রেডের গিয়ার অয়েল ইউজ করি। কত সুন্দর চেন লুপ হয়েছে দেখুন। আপনারাও এইভাবে বাড়িতে চেন লুপ আর ক্লিন করতে পারেন। যদি এত দূর পর্যন্ত আপনারা ভিডিওটা দেখে থাকেন, লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যান। থ্যাংক ইউ।